লোক সংখ্যা কম ছিল। জিনিসটা দেখলে আমার কাছে খুব ফিলিংস লাগতো। কি রেল লাইন দিয়ে তো সমস্ত লোক যাওয়া আসা করতো, দয়রামপুর, শিবরামপুর, তাহলে শাহিন ভাই, তাহলে আজকে কেমন মাছ পাইছেন আপনি? আজকে বেশি হয় নাই, আজকে 850 বাজার ঘাট তত ছিল না। 850 টাকা না? কত এই যে এই টাইমটা হলো অনেকে আজানের শব্দ পাইলে বা এলে গামছা বিছাই, হ্যাঁ ওই বাপের গাবলা মামলা নামাইছে নামাজ পড়তে দুবলের উপরে, চকচকা দুবলে ক্ষেতের ভিতর এখন